আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি মাকসুমা চৌধুরী মিতু বলছি। আজকে আমি আমার লেখা একটি গল্পের নাম হচ্ছে ছায়ালোকে কে তুমি। পড়ে শোনাচ্ছি, আশা রাখছি ভালো লাগবে সবার। আয়নাল কাছে খুব জোরে জোরে, রীতিমতো চিৎকার বলা চলে। ৮ বছরের ছেলে এমন করে কাঁদছে দেখে ওর বাবা রহমত বলল, কিরে কান্দুস কেন? করিম কাকা কলস ভরা খেজুরের রস নামাইছে গাছ থিকা। আমি এক গ্লাস চাইলাম, হে দেয় নাই। কস কি এত বড় পাষাণ, আমার একমাত্র পোলা রস চাইছে দেয় নাই। খারা আমি গাছ থিকা কলস নামাইতে যাই। রহমতের বউ অর্থাৎ আইনালের মা বলল, এখন ভর দুপুর গাছে উঠোনের কাম নাই। রহমত শুনল না সে কথা। খেজুর বাগানে গাছে গাছে কলস বাঁধা আছে। একটি গাছে উঠতে লাগলো রহমত। মনে হচ্ছে দূরে লাল শাড়ি পরা একটি কচি বউ ওর দিকে তাকিয়ে আছে। খেজুর গাছে একটু সাবধানে উঠতে হয়। রহমতের চোখ কেবলই লাল শাড়ি পরা বউটির দিকে চলে যাচ্ছে বারবার। কে এই বউটা? ও আচ্ছা, বউটা তো ওর আগের পক্ষের। খুব ছোটবেলায় একটা বিয়ে হয়েছিল রহমতের। বাবা শখ করে বিয়ে দিয়েছিল ছোট একটা মেয়ের সাথে, কিন্তু মাস ছয়েকের মধ্যেই বউটি কলেরায় মারা গিয়েছিল। গাছের মগডাল থেকে যেই রস ভরা কলস নামাবে অমনি পা ফসকে পড়ে গেল রহমত গাছ থেকে। গাছের পাশে খেতে কাজ করছিল লোকজন, ওরাই ধরাধরি করে ঘরে নিয়ে এলো রহমতকে। রহমতের জ্ঞান আর ফিরল না, মরে গেল সে। আইনালের মা চিৎকার করে কাঁদছে, বিলাপটা যেন গানের সুরের মতো লাগছে। ওরে আমার রস খয়না পোলা, রস পাইলি না খাইতে, শেষমেশ খাইলি তোর বাপেরই। করিমকেও সে কান্নার মধ্য দিয়ে অভিশাপ দিতে লাগলো, করিম মারে তুই এক গ্লাস রস দিলি না আমার পোলারে, খাইলি তোর ভাই রে। করিম দুহাত জোর করে বলে, ভাবিজান গো, রস খাইতে হয় ভোরবেলা, দুপুরের রস তো মদের মতো হয়, সেই কারণে আমি আইনালরে রস দেই নাই। লোকজনে উঠোন ভরে গেল। দূর দূরান্ত থেকে লোকজন এসেছে দেখতে। আহারে, লোকটা মইরাই গেল, দুঃখ করে বলতে লাগলো মানুষজন। বাবার একমাত্র বংশধর আইনাল বড় হয়ে অনেকগুলো বিয়ে করেছে। কেন যেন ওর মনে একটা শখ তৈরি হয়েছিল বংশধর দিয়ে ঘর ভরাবে। করেছেও তাই। ছেলেপুলে নাতিনাতকুর দিয়ে ঘর ভরিয়েছে ঠিকই, কিন্তু শান্তি নেই ওর মনে। কি করেই বা থাকবে শান্তি? ভোর হতেই শুরু হয়ে যায় ঝগড়া ওর বউদের মধ্যে। কে কার চাইতে বেশি করে অশ্রাব্য ভাষা ব্যবহার করতে পারে, সেই প্রতিযোগিতায় যেন মত্ত থাকে ওরা। গল্পের বাকি অংশ থাকবে আগামী পর্বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।